হ্যালো এভরিওয়ান, আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আর আজকের রেসিপিটি হলো বিফ বারবিকিউ রেসিপি। আজকে আমি এই বারবিকিউ রেসিপিটা তৈরি করেছি নর্মাল মাংস দিয়ে, মানে আমি কোনো স্টেকের মাংস বা আলাদা কোনো মাংস রাখিনি। আমরা বাসায় যে মাংস খেয়ে থাকি বা কুরবানির জন্য আমরা যে মাংস রান্না করে থাকি সেই মাংস দিয়ে আজকে আমি এই বারবিকিউটা তৈরি করেছি। এবং এটা কিন্তু খেতে অসম্ভব ভালো হয়েছে এবং অনেক সফট হয়েছে। আপনাদেরকে টিপস সহকারে বলে দিব যে কিভাবে এই রেসিপিটি পারফেক্ট ওয়েতে তৈরি করতে হবে। চলুন দেখে আসি এই রেসিপিটি। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। বিফ বারবিকিউর এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি কিছু মাংসের টুকরো নিয়ে নিয়েছি। এখন এই মাংসগুলোকে আমি থেতলিয়ে নিব একটি হামারের সাহায্যে। আমার কাছে হামার নেই, আমি একটি পাথরের উপরে নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো হামারের সাহায্যে কিন্তু এটা করতে পারবেন। মাংসটাকে খুব ভালোভাবে থেতলিয়ে নিতে হবে, নয়তো মাংসটা কিন্তু নরম হবে না। মাংসটাকে কিছুক্ষণ খুব ভালোভাবে থেতলিয়ে নিয়েছি। দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এভাবে কিন্তু থেতলিয়ে নিতে হবে। বারবিকিউটা তৈরি করার জন্য এখন আমি মশলাগুলো নিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ আদা রসুন বাটা, 1 চামচ পেঁয়াজ বাটা, 1.5 চামচ টক দই, হোয়াইট ভিনেগার দিয়ে দিচ্ছি 1 চামচ, হাফ চামচ দিয়ে দিচ্ছি সয়া সস, ডার্ক সয়া সস এখানে ব্যবহার করেছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি বারবিকিউ সস। বারবিকিউ সস এখানে আমি 1 চামচ ব্যবহার করেছি। এখানে আমি যে চামচটা দিয়ে এই মশলাগুলো দিলাম সেই চামচটা কিন্তু মেজারমেন্ট কাপের হাফ কাপের অর্ধেক। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 3 চা চামচ, জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাবাবের মশলা, মানে কাবাবের মশলাটা আমি বাসায় তৈরি করেছি জয়ফল, জয়ত্রী, এলাচ, দারচিনি এবং শাহি জিরা দিয়ে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি বারবিকিউ মশলা, বাজার থেকে কিনে আনা বারবিকিউ মশলা এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। আর বারবিকিউ মশলা এখানে আমি ব্যবহার করেছি 3 চা চামচ। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আমি এখানে 3 চা চামচ দিয়ে দিয়েছি। এই পর্যায়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। দেখুন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে মাংসগুলো দিয়ে দিব। আর আজকে আমি 2 কেজি মাংসের বারবিকিউ তৈরি করছি। আর 2 কেজি মাংস অনুযায়ী আমি সবগুলো মশলা দিয়ে দিয়েছি। সবগুলো মাংস খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে ব্যবহার করেছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা অবশ্যই ব্যবহার করবেন, কারণ বারবিকিউতে চিলি ফ্লেক্সটা দিলে কিন্তু অনেক ভালো একটা গন্ধ আসে, প্লাস খেতেও খুব ভালো লাগে। চিলি ফ্লেক্সটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 কাপ সরিষার তেল। সরিষার তেলটা মেজারমেন্ট কাপের 1 কাপ দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করতে হবে, নয়তো মাংসটা হার্ড হয়ে যাবে। সরিষার তেলটা ব্যবহার করার কারণে কিন্তু মাংসটা অনেক জুসি হয় এবং খেতে খুবই ভালো লাগে, খুব সুন্দর একটা স্মেলও আসে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি একটি রেপিং পেপারের সাহায্যে খুব ভালো করে ঢেকে রাখবো আধা ঘন্টার জন্যে। এখন চলে যাব পরের স্টেপে। আজকে আমি বারবিকিউটা তৈরি করেছি কয়লা দিয়ে। কয়লাগুলোকে প্রথমেই ধরিয়ে দিয়েছি, আর উপরে যে স্ট্যান্ডগুলো রয়েছে সেখানে আমি সরিষার তেলটা মেখে দিচ্ছি, নয়তো মাংসটা লেগে যাবে। আর মাংসগুলোকে আধা ঘন্টা পর আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। এই পর্যায়ে বারবিকিউর জন্য মাংসগুলো একে একে আমি স্ট্যান্ডের উপর দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু কয়লাগুলো খুব ভালোভাবে ধরিয়ে নেবেন। দেখুন খুব ভালোভাবে বিছিয়ে দিয়েছি। এই পর্যায়ে কয়লাটাকে বারবার বাতাস করতে থাকবো যেন তাপ বেশি বের হয়। এক সাইড হয়ে গেলে উল্টিয়ে দিব, ফিরে আসছি এক সাইড হয়ে যাওয়ার পর।
ফিরে আসলাম প্রায় 10 থেকে 15 মিনিট পর। দেখুন কয়লাটা কিন্তু এখন খুব ভালোভাবে ধরে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু অনেকটা সাবধানে থাকতে হয়, নয়তো পুড়ে যায়। এই পর্যায়ে খুব সাবধানে উল্টিয়ে দিচ্ছি। সবগুলো মাংস খুব ভালোভাবে উল্টিয়ে নিয়ে আবারও তেলটা ব্রাশ করে দিচ্ছি যেন উপরের সাইডটা শক্ত না হয়ে যায়। ফিরে আসছি 10 থেকে 15 মিনিট পর। আবারও ফিরে আসলাম 10 থেকে 15 মিনিট পর। মাংসগুলো কিন্তু প্রায় হয়ে গিয়েছে। দেখুন আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে এবং খুব সুন্দর একটা স্মেলও বের হয়েছে। এই পর্যায়ে আবারও একটু উল্টিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি বারবিকিউ সস। বারবিকিউ সসের সাথে আমি একটু সয়া সস মিলিয়ে নিয়েছি। এই পর্যায়ে আবারও ব্রাশ করে দিচ্ছি এবং এই সসগুলো এই পর্যায়ে ব্যবহার করলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে এবং খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসে। এই পর্যায়ে অবশ্যই আবারও ব্যবহার করবেন এবং এই সসগুলো দেওয়ার পর আবারও কিছুক্ষণ জাল করে নিব। দেখুন আবারও কিছুক্ষণ জাল করে নিচ্ছি এবং আগুন ধরে গিয়েছে। আগুনের মধ্যেও কিছুটা পুড়িয়ে নিচ্ছি কারণ খুব সুন্দর একটা পোড়া গন্ধ আসে সেই জন্য। দেখুন আমার এই বারবিকিউর মাংসগুলো খুব ভালোভাবে হয়ে গিয়েছে, দেখতেও কালারটা খুব সুন্দর এসেছে। এই পর্যায়ে বারবিকিউ মাংসগুলো উঠিয়ে নিচ্ছি। সো আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং তার পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আবারও এরকম সহজ এবং মজাদার রেসিপি নিয়ে হাজির হব আপনাদের মাঝে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।